বাউরি আগত তুই যদি তোরা আমি প্রভু ভয়া মত জীবনের সরি গপমানে যদি পোতাবার ফুলামা মতে ডাকে আলো কে করি তুই যদি তোরা না করবু ভয়া মত জীবনের সরি গপমানে যদি পোতাবার ফুলামা মতে ডাকে আলো কে করি বাহারি নিজের ছুঁয়া যদি কাঁদুলে মার জীবন সহিনি পারি আর প্রকৃত যদি মার ছুঁয়া হইতে বলে আগ ছুঁয়া কাঁদু তুলে মা কাজে আসি বুঝে কানি থাকি মার বউ যদি তোদের নিয়ে চালা মতে জনম কলু কে করি ছুঁয়া কাঁদু তুলে মা কাজে আসি বুঝে কানি থাকি মতে জনম কলু কে করি বিপিন মানে কোনো বাবুলি গো বিপিন মানে কোনো বাবুলি গো তোর গম্ভীর রুবা গো বাহারি আমারি গম্ভীর রুবা গো বাহারি আমারি আমারি আর পতিত ভক্ত তোমার ভিক্ষা নেই কয়।
সে দুই পছুয়া পাদ পতিত ভক্ত তোমার বিজ্ঞানে কলপত যে কলম কেড়ে পাদ ব্রহ্মা হরণ পাইলে গা সে দুই পছুয়া পাদ পছুয়া গামু ছাত হস্তরে ধরি পছুয়া গামু ছাত হস্তরে ধরি বত হস্তরে চিরমি বেনি ফাল কলি হস্তে এ চিরমি বেনি ফাল কলি হস্তে আহ ভক্ত জন প্রাণ হিতে পতিত ভক্ত বিজ্ঞানী কইবার তো যেতে ত্রেতয়া যুগের রামচন্দ্র পাদকে ধুই দিয়েছিল পুরী তার কাঞ্চার রামচন্দ্র পাদকে এদেরকে পুছি আনিছে রামচন্দ্র কেন করে সেই গামছাকে ধরলে আর দুই ফাল করে চিনি দিয়েছিল কাঁ ধরলে সে পুছি আনলা কইবার তো গৌতম স্ত্রী অহল্যা পথর সেবা হয়েছিল রামচন্দ্র পাদ ধরি পাইবা হেতু পুনি তার মুক্তি হয়ে গলা এদেরকে নারীটি হয়ে গলা সে কইবার তো চিন্তা করা যাই মোর নাবরা যদি পাদর ধুই পড়ি গলা নারীটে যদি হয়ে যা বলে আমি কেনতা করিমি বলে কি রামচন্দ্র পাদাকে পুছি আনি ধুই আনলি ফ্যান লাগিথিবা বলি তার গামছারে পুছি আনলা রামচন্দ্র কানা কলে ধরিকে দিফাল কে সে গামছা কে চিনি দেলে কানা কানা কলে আরে ফালে কথি পরে মুন্ডা বান্ধিলি রে ফালে কসন্য ফিঙ্গিলি কলি যুগের পতিত বাবন বানা করি সে বড় দেউলের উড়ুছে স্যার সেই মনে ভগত কইবার তো আর ফালে কথি পরে মুন্ডা বাঁধিলি যে ফালে কসন্য ফিঙ্গিলি চক্রপতি তপাবন মানা